Hey guys, welcome to my channel DIY Art Collection. If you're new in my channel then please subscribe and hit the bell icon. Friends, আজকে আমি আপনাদের সাথে একটা পাখির ডিজাইন শেয়ার করছি এবং এটা করা কিন্তু খুবই ডিজাইনটি তোলার জন্য ফার্স্টে আমরা এরকম একটা আউটলাইন বানিয়ে নেব এবং তার পরবর্তীতে এর মাঝের অংশটা ফিল আপ করে বাইরের অংশগুলো ফিল আপ করতে হবে। তো পাখির ডিজাইনটি ফার্স্টে তোলার জন্য আমি এখান থেকে 4 তোলা স্টার্ট করেছিলাম। তো আগে আমি এখানে 3টে 4-এর একটা লাইন বানিয়ে নেব। তারপর এখানে যে মাঝখানের 4টা আসছে তার উপরে একটা 4 তুলতে হবে এবং তার সাথে কোনাকুনি দিক বরাবর আরেকটা 4। এর পরবর্তীতে মাথার অংশ তৈরি হবে। ঠোঁটের অংশটা তৈরি হয়ে গেল এবং মাথার অংশের তৈরির জন্য এখানে আড়াআড়ি দিক বরাবর 4টে 4-এর একটা লাইন তৈরি করতে হবে। এখানে 1 2 3 4 4টে 4 রয়েছে। এর সাথে কোনাকুনি দিক বরাবর এইভাবে দুটো 4 তুলতে হবে এবং তাহলে আমার গলার অংশটা তৈরি হয়ে যাচ্ছে। এরপর আমি পাখার অংশটা তৈরি করব। তো পাখার অংশের জন্য আমাদের এখান থেকে প্রথমে লম্বালম্বি দিক বরাবর দুটো 4 তুলতে হবে, তারপর তার সাথে লম্বালম্বি দিক বরাবর দুটো 4 এবং তার সাথে আড়াআড়ি দিক বরাবর একটা 4, যেটা কিনা দুটো 4-এর পাশে যেই এখানে যে দুটো 4 ছিল তার উপরে যে 4 আছে তার পাশের ঘরে উঠছে বা পাশেই উঠছে। এর পরবর্তীতে এর সাথে আড়াআড়ি দিক বরাবর দুটো 4 এবং তারপরে এর সাথে কোনাকুনি দিক বরাবর একটা 4 তোলার পর পাশে আরেকটা 4 তুলতে হবে, অর্থাৎ এখানটায় দুটো 4, তারপর আবার দুটো 4 এবং তারপর আবার দুটো 4। এখানে দুটো 4-এর 1 2 3 4 4টে লাইন আছে, যেটা কিনা এইভাবে দ্বিতীয় 4-এর কোনাকুনি দিক বরাবর তৈরি হয়েছে। এবং এই ক্ষেত্রে আবার কিন্তু আরেকটা দুটো 4-এর একটা লাইন তৈরি হয়েছে, তবে সেক্ষেত্রে এখানটায় জাস্ট এই যে 4টা আছে তার উপরে উঠছে, এর সাথে কিন্তু কোনাকুনি দিক বরাবর উঠছে না, এর উপরে উঠছে। তো এখানে দুটো 4 তুলতে হবে। এরপরে এর যে কোনাকুনি অংশটা রয়েছে তার সাথে এইভাবে দুটো 4 লম্বালম্বি দিক বরাবর তুলতে হবে, কেননা আমার পাখার যে কার্ভের অংশ সেটা তৈরি হয়ে গেছে। এর পরবর্তীতে জাস্ট কর্নারটা তৈরি করতে হবে। তো এখানে দুটো 4 তোলার পর এর সাথে একটা 4 কোনাকুনি, তারপর আরেকটা 4। তবে এই 4টা কিন্তু আবার এই লাইনেও আমি কাউন্ট করব এবং এই লাইনে আমার টোটাল 1 2 3 4 5 6 7 7টা 4 উঠছে। তো এর পরবর্তীতে এই যে 7 নাম্বার 4 আছে তার পাশে এইভাবে আমি দুটো 4 কোনাকুনি দিক বরাবর তুলব এবং তার পরবর্তীতে এর সাথে এইভাবে কোনাকুনি দিক বরাবর 1 2 3 তিনটে 4 তুলে নেব। তারপর যে 3 নাম্বার 4 আসছে তার পাশে এখানে একটা 4 এবং তার নিচে একটা 4, এইভাবে এই অংশটা তৈরি হবে। এর পরবর্তীতে এই যেই জায়গাটা রয়েছে এর সাথে কোনাকুনি দিক বরাবর প্রথমে দুটো 4, তারপর তার নিচে তিনটে 4-এর একটা লাইন। এখানে কিন্তু একটা স্কোয়ার বক্স মতো লাগলেও পাশে কিন্তু একটা 4 আমার রয়েছে। তো এখানটায় আরেকটা 4 উঠবে এবং এর পরবর্তীতে নিচের অংশে একটা লম্বালম্বি লাইন তৈরি করব। তার জন্য এখানে 1 2 3 তিনটে 4 তুলছি এবং এটা কিন্তু আগের 4টা ধরলে আমার 4টে 4-এর একটা লাইন তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে এই অংশটা তৈরি করব এবং এখানে উপরের দিক থেকে জাস্ট দুটো ঘর ছেড়ে দুটো 4-এর একটা লাইন। তো আমার পাখার এই অংশটা তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার একটা পাখা তৈরি হয়ে গেল। পরবর্তী অংশটা এক্সপ্লেন করার আগেই বলছি যে আপনারা যদি এই ডিজাইনটা বা এই পাখির ডিজাইনটার কমপ্লিট লুক চান তো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। সেখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের পুরো ডিটেলস দেওয়া থাকে, প্লাস ভিডিওস, প্লাস যেই পিকচার্সগুলো আছে, মানে আপনারা যেটাকে গ্রাফ হিসেবে ইউজ করতে পারেন, সেটা কিন্তু আমার সেই পেজে দেওয়া থাকে বা অ্যাভেলেবেল থাকে। তো এখানটায় এই পাখার যে অংশটা ছিল সেটা তৈরি হয়ে গেছিল। এর পরবর্তীতে এই কোনাকুনি দিক বরাবর এই যে অংশটা তৈরি হয়েছিল তার সাথে তিনটে 4 তুলতে হবে। তো এখন বডি পার্টসটাই চলে এসেছি। তো এখানে তিনটে আড়াআড়ি দিক বরাবর লাইন তৈরি হবে তিনটে 4-এর। তারপর 3 নাম্বার যেই বা ফার্স্ট 4 যেটা থাকছে এই কোনাকুনি দিক বরাবর তার নিচে একটা 4 এবং পাশে দুটো 4, অর্থাৎ তিনটে 4-এর একটা লাইন। এক্ষেত্রে এই লাইনটার সাথে উপরের লেভেলটা কিন্তু সেম বরাবর থাকবে, মাঝখানে ফাঁকা থাকবে। এর পরবর্তীতে এই লাইনের কোনাকুনি মানে ডান সাইডে কোনাকুনি দিক বরাবর অংশ থেকে আমরা লেজের অংশটা তৈরি করব এবং লেজের অংশের জন্য প্রথমে আমাদেরকে 1 2 3 4 5 6 6টা 4-এর একটা আড়াআড়ি দিক বরাবর লাইন তৈরি করতে হবে। তারপর এই লাস্টের দিক থেকে যে 3 নাম্বার 4টা আসছে বা ফার্স্টের দিক থেকে 4 নাম্বার 4টা, তার উপরে এইভাবে একটা 4 তুলতে হবে।
তাহলে একটু কার্ভ অংশটা তৈরি হচ্ছে, মানে একটা 3D লুক টাইপ তৈরি হচ্ছে। তো এর পরবর্তীতে এই যে লাস্টের দিক থেকে আমাদের 6 নাম্বার ফোরটা থাকছে, তার আগের ফোর অর্থাৎ 5 নাম্বার ফোর ফার্স্টের দিক থেকে এবং লাস্ট দিক থেকে সেকেন্ড ফোর, তার নিচে একটা ফোর তুলতে হবে এবং তার সাথে কোনাকুনি দিক বরাবর এখানে দুটো ফোর, তারপর আবার এখানে কোনাকুনি দিক বরাবর দুটো ফোর, কোনাকুনি দিক বরাবর কিন্তু আড়াআড়ি হবে লাইনগুলো, আড়াআড়ি কিন্তু আগের ফোরের সাথে এগুলো কোনাকুনি দিক বরাবর থাকবে এবং লাইন আড়াআড়ি। এর নিচে আবার দুটো ফোরের একটা লাইন, তার নিচে তিনটে ফোরের একটা লাইন। এক্ষেত্রে ডান দিকের লেভেলটা সেম থাকছে এবং তিনটে ফোরের যে একটা লাইন থাকছে তার নিচে এইভাবে একটা ফোর তুলতে হবে। এবং এর পরবর্তীতে এই যে তিনটে ফোরের লাইন ছিল এর সাথে এইভাবে লম্বালম্বি দিক বরাবর দুটো ফোরের একটা লাইন এবং তার নিচের অংশে এইভাবে দুটো ফোরের একটা লাইন, তার পরবর্তীতে এখানে তিনটে ফোরের একটা লাইন এবং এখানটায় দুটো ফোরের একটা লাইন। এরপরে এখানটায় একটা ফোর থাকবে এবং এই জায়গায় আবার একটা লাইন তৈরি করতে হবে। তো এর জন্য এখানে 1 2 3 4 5 6 6টা ফোরের একটা লম্বা লাইন তৈরি হচ্ছে এবং এর সাথে সাথে কিন্তু আমাদের যে লেজের অংশটা ছিল সেটা পুরো তৈরি হয়ে যায়। লেজের অংশটার পরবর্তীতে আমরা এই জায়গাটা তৈরি করব। তো এই জায়গার জন্য এখানে আমাদের এই যে 6টা ফোরের লাইন ছিল তার পাশ থেকে ফোর তুলতে হবে। তার জন্য এখানে 1 2 3 তিনটে ফোর আড়াআড়ি দিক বরাবর তুলতে হবে। তবে এক্ষেত্রে আরো একটা ফোর তুললে আমাদের এখানটায় হচ্ছে 4টে ফোরের একটা লাইন এবং এখানে যে এই সাইডের ফোরটা থাকছে এখানে এর উপরে এইভাবে দুটো ফোরের একটা লাইন তৈরি করতে হবে এবং এরপর এই সাইডে একটা ফোর, তার সাথে কোনাকুনি দিক বরাবর একটা ফোর বা এখানে দুটো ফোরও কাউন্ট করে রাখতে পারেন। তারপর এই যে দ্বিতীয় ফোরটা থাকছে কোনাকুনি দিক বরাবর তার উপরে এইভাবে তিনটে ফোরের একটা লাইন এবং তিনটে ফোরের একটা লাইনের পর কিন্তু এখানে একটা ফোর, তাহলে কিন্তু আপনাদের এই অংশটা পুরো তৈরি হয়ে গেল। এর পরবর্তীতে এই যে ওপরে যেই 4টে ফোরের মাথার অংশটা ছিল তার নিচে এইভাবে দ্বিতীয় ফোরের নিচে একটা ঘর ছেড়ে এইভাবে চোখের অংশটা তৈরি করে নেবেন। এক্ষেত্রে চাইলে আউটলাইনটা আপনারা অন্য কালারও ইউজ করতে পারেন, বাট আমি কালার কম্বিনেশনের জন্য এখানে ব্ল্যাক কালারটা ইউজ করলাম। তো এর পরবর্তীতে আমরা এই মাথার অংশটা এক্সপ্লেন করব, মাথার উপরের পাখার অংশটা এক্সপ্লেন করব। এটার জন্য এখানে একটা লম্বা লাইন তৈরি করতে হবে এবং এই লাইনের জন্য এই যে 4টে ফোরের লাইন ছিল তার প্রথম যে ফোরটা আছে এই ফোরটা এর উপরে লাইনটা তৈরি হবে। তো এই ফোরটা বাদ দিয়ে 1 2 3 4 5 6 6টা ফোরের একটা লাইন হবে। এর পরবর্তীতে এর সাথে কোনাকুনি দিক বরাবর একটা ফোর এবং এর সাথে কোনাকুনি দিক বরাবর লম্বালম্বি ভাবে দুটো ফোরের একটা লাইন, তারপর কোনাকুনি দিক বরাবর এইভাবে দুটো ফোর, তারপর এখানে আবার তিনটে ফোরের একটা লাইন, আবার 3 নাম্বার ফোর যেটা আসছে তার পাশেই কিন্তু এইভাবে দুটো ফোরের একটা লাইন করবেন এবং এর পরবর্তীতে এর কোনাকুনি দিক বরাবর নিচের অংশে দুটো ফোরের একটা লাইন, উপরের ফোর যেটা থাকছে তার পাশে একটা ফোর থাকবে এবং তার পরবর্তীতে এখানে 4টে ফোরের একটা লাইন, তারপর 4 নাম্বার ফোর যেটা থাকছে তার পাশে এইরকম দুটো ফোরের একটা লাইন, তারপরে এখানে কোনাকুনি দিক বরাবর দুটো ফোর। তো এই জায়গাটায় একটা ফোর কিন্তু ফাঁকা থাকবে। তো এই জায়গাটা মেকআপ করার জন্য বাম দিকের কোনাকুনি দিক বরাবর এখানে একটা ফোর এবং মাঝখানে একটু খাঁজ কাটা অংশ বোঝানোর জন্য এখানটায় আরেকটা ফোর তুলতে হবে। তো এখন আউটলাইনটা পুরো তৈরি হয়ে গেল। এর মাঝখানের অংশটা ভরাট করতে হবে এবং এই অংশটাও ভরাট করতে হবে। ফ্রেন্ডস, এটা পুরো ভরাট করা হয়ে গেছে। এভাবে আমি হোয়াইট কালার বেসিসে এটা পুরো তৈরি করেছি, চাইলে আপনারা অন্য কালারও ইউজ করতে পারেন। তো এখন আমি এর যে সাইডগুলো রয়েছে সেগুলো রেড কালার দিয়ে ভরাট করে দেবো এবং চাইলে আপনারা এরকম অনেকগুলো পাখি মুখোমুখি করে ডিজাইনটি তৈরি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনকে প্রেস করতে ভুলবেন না। আজকের জন্য টাটা।